৩,০০০ টাকা পকেটে থাকলে অন্য কিছু চিন্তা করা যায় বা না যায়, বাট অ্যাজ এ গেমার অথবা যারা বিগিনিং এন্ট্রি লেভেল গেমিং কিবোর্ড, এগুলো কিন্তু ৩,০০০ টাকার ভিতরে অনেকে আশা করে থাকে যে একটা ভালো মেকানিক্যাল একটা গেমিং কিবোর্ড কোথায় পাওয়া যাবে। সো আজকের বিষয়টা হচ্ছে সেটাই, only 3,000 টাকায় একটা মেকানিক্যাল গেমিং কিবোর্ড, and that is no other just this piece right over here. This is the Habit 4920L B gaming mechanical keyboard, and this cost only about 3,000 টাকা. So without any further delay, ক্যামেরার পিছনে তৌফিকি জোয়ারদারকে নিয়ে আমি আছি মিতুল জোয়ারদার সম্পূর্ণ ভিডিওতে, এবং আপনারা দেখছেন বাংলা টেক বাই। So this is the Habit KB492L gaming mechanical keyboard. So আমি বাজারে লিটারালি খুঁজতেছিলাম যে একদম বাজেটের ভিতরে বেস্ট মেকানিক্যাল কিবোর্ড কোনটা, এবং আফটার সো মাচ অফ রিসার্চ এবং অনেকেই সাজেস্ট করেছিল আমাকে ওয়ালটনের কিবোর্ডগুলো নিতে, বাট ওয়ালটনের কিবোর্ডগুলো নেওয়ার ক্ষেত্রে আমি আগে প্রথমে যে জিনিসটা ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে, অনেকে বলে থাকে যে মেকানিক্যাল লাইট কিবোর্ড এবং মেকানিক্যাল কিবোর্ড এটা কিন্তু অনেক ডিফারেন্ট। মেকানিক্যাল লাইট কিবোর্ডটা কিন্তু হচ্ছে মূলত মেমব্রেন কিবোর্ড, বাট ওটা ওয়ালটনের যে জিনিসটা সেটা হচ্ছে এটা বিল্ড কোয়ালিটি এরকম যে যখন আপনি টাইপ করবেন আপনাকে ওয়ান কাইন্ড অফ একটা হ্যাপটিক একটা ফিডব্যাক দিবে। সো বেসিক্যালি সেটা ইউজ করে আপনার কাছে মনে হইতে পারে যে দ্যাটস আ মেকানিক্যাল কিবোর্ড, বাট দ্যাট ইজ কমপ্লিটলি ডিফারেন্ট। কম টাকা পেয়ে অনেকে এই ওয়ালটনের কিবোর্ডটি কিনে বসে থাকবে। সো সেক্ষেত্রে আমি বলবো কি যে সেদিকে না যায়, একটু টাকা বাঁচিয়ে 3,000 টাকা খরচ করে ইউ ক্যান বাই দিস দ্য হ্যাবিট ফর KB492L। কিবোর্ডটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, বাট বেশি কিছু না বললেও যেগুলো বলবো সেগুলো অনেক বেশি কিছু হয়ে যাবে, বিকজ এত কম টাকার ভিতরে এইগুলো আপনাকে, এই কিবোর্ডটা আপনাকে যে ফিচারটা দিবে সেটা হচ্ছে একদম আনএক্সপেক্টেড। সো ফিচার নাম্বার 1, এই কিবোর্ডটা হচ্ছে অতটা ভারী না। অ্যাজ এ মেকানিক্যাল কিবোর্ড আমি র্যাপো V6 সিরিজের কিবোর্ড ইউজ করেছি, তারপর হচ্ছে কোর্সার V6 K68ও ইউজ করেছি। সেগুলোর ওয়েট যেরকম ছিল হ্যাভি, ইয়েস দোজ আর এক্সপেন্সিভ কিবোর্ড, দেয়ার আর অবভিয়াসলি সাম ডিফারেন্সেস, বাট স্টিল as comparing as a mechanical gaming keyboard, এই হ্যাভি কিবোর্ডটা একটু লাইট ওয়েটেড ছিল। It weighs almost 800 grams and which is not so heavy at all. সো আমি বলবো কি যে এত কম ওয়েটের ভিতরে কিন্তু এরকম একটা গেমিং কিবোর্ড ক্যারি করা অনেক ইজি হয়ে যায়। দেন টকিং টু অ্যাবাউট দ্য নেক্সট টপিক, যে ফিচারটা আপনারা পাচ্ছেন সেটা হচ্ছে এটার যে কেবলটা সেটা হচ্ছে মূলত একটা ব্রেডেড কেবল। সো ব্রেডেড কেবল হওয়াতে কিন্তু জিনিসটা খুব একটা টেকসই হয়ে থাকে এবং এটা সহজে বেন্ড বা ছিঁড়ে যেতে পারে না এবং ড্যামেজ হয় খুব দেরিতে। সো ব্রেডেড কেবল অলওয়েজ আমি প্রিফার করি, কাজ এত একটা এক্সপেন্সিভ জিনিসে যদি ব্রেডেড কেবল আপনারা না পান সো সেক্ষেত্রে কিন্তু একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট চলে আসে। সো টকিং অ্যাবাউট দ্য নেক্সট থিং, এটার যে প্লাগিং সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে জাস্ট USB টাইপ বি প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম, বাট আনফর্চুনেটলি অন্যান্য এক্সপেন্সিভ কিবোর্ডের মধ্যে এখানে কোনো প্লাগ ইন প্লে অপশন নাই। অ্যাজ আই এম সেইং, যে আপনারা বুঝতে পারছেন প্লাগ ইন প্লে বলতে আমি কি বুঝাচ্ছি, যে এক সাইডে মাইক্রো USB এবং অন্য বা টাইপ সি এবং অন্য সাইডে হচ্ছে ফুল ফরম্যাট টাইপ USB টাইপ বি, সেরকম কোনো অপশন নাই। সো অ্যাজ এ রেজাল্ট এটা জাস্ট একদম সফট সোল্ডার ইন, একদম ফিক্স করা, এখান থেকে ডিরেক্ট আপনার পিসিতে যাবে। সো অ্যাজ এ রেজাল্ট এটাকে যখন আপনারা করবেন সো এটাকে প্যাচে রাখতে হবে কেবলটা। আমি বলবো কি যে 3,000 টাকা খরচ করার পরে যদি এখানে একটা টাইপ সির অপশন অথবা মাইক্রো USB অপশন রাখতো সো জিনিসটা একটু বেটার হতো। কিক ক্যাপস নিয়ে আমি বলবো কি যে এটা হচ্ছে কমপ্লিটলি চেরি MX ব্লু কিক ক্যাপস আপনারা এখানে পাচ্ছেন। টাইপিং এক্সপিরিয়েন্স আমি যদি কথা বলি, টাইপিং এক্সপিরিয়েন্স নিয়ে হচ্ছে কথা বলে বলবো কি যে এটা একটা অস্থির আমাকে ফিডব্যাক দিচ্ছিল। সো টাইপিং এক্সপিরিয়েন্স যখন বলবো অ্যাজ চেরি MX ব্লু কিক ক্যাপস, আপনারা হচ্ছে সাউন্ড একটু বেশি আসবে। তো সাউন্ডটা বেশি আসার ক্ষেত্রে একটু ডিস্টারবেশন ফিল হবে, প্রথমত আপনার কাছে ভালো লাগতে পারে, বাট আফটার সাম টাইম অফ ইউজেস এটার যে স্প্রিংগুলা সেগুলো একটু কিরকম একটা লাইক স্প্রিং একটা নয়েজ দিচ্ছিল, ক্যাচি ক্যাচি একটা নয়েজ দিচ্ছিল। সো এটা একটু কনসিডার করা যায়, because this is the cheap one, so I don't think you would expect much better benefits from this product. তারপর চলে আসা যাক এটা যে লাইটিং ফিচার, এটাতে রয়েছে কমপ্লিটলি RGB সিস্টেম এবং RGB ভেরিয়েন্টও রয়েছে। আপনার এখানে ফাংশন এবং F9 বাটন দ্বারা হচ্ছে এটা RGB কন্ট্রোল করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন রয়েছে, আপনার ওয়েভ, হ্যাপটিক কালার কম্বিনেশন, মিউজিক সিঙ্ক, তারপরে রেইনবো এবং এ ক্লকওয়াইজ সিঙ্ক অ্যান্ড র্যান্ডম রেইন ইফেক্ট সহ বিভিন্ন ধরনের কালার ইফেক্ট রয়েছে। এবং এটাতে যেই জিনিসটা আমাকে সব থেকে বেশি হেল্প করে সেটা হচ্ছে এটার যে ম্যাক্রো কিসগুলো। এখানে আপ টু 5 আপনার ম্যাক্রো কিস পাচ্ছেন, এখানে আপ টু 5 আপনার কাস্টম কিস পাচ্ছেন। এবং পার্সোনাল অপিনিয়ন আমি যদি বলতে যাই, আমি এটা সব থেকে বেশি এনজয় করি কিবোর্ডটাতে রাতের বেলা ইউজ করে, কাজ যখন আমি প্রিমিয়ারে কাজ করি তখন কিবোর্ড সবগুলো আলো জ্বলে থাকলে আমাকে একটু ডিস্ট্রাকশন করে। সো এটা সরানোর জন্য আমি
আমি হচ্ছে নাম্বার 1 যে কাস্টম কিটা রয়েছে সেটাতে আমি আমার প্রিমিয়ারে যেসব বাটনগুলো ইউজ করতে লাগে, যেমন সি, ভি, বি, ব্যাকস্পেস, ডিলিট অ্যান্ড এম, কন্ট্রোল, এগুলো জাস্ট হচ্ছে লাইট চালিয়ে রাখি। সো অ্যাজ এ রেজাল্ট ওই মাইক্রো কিটা দিয়ে দিলে পরে আমার হচ্ছে জাস্ট ওই বাটনগুলোতেই হচ্ছে লাইট চলে থাকবে। এবং এগুলো হচ্ছে প্রত্যেকটাই কাস্টমাইজেবল, 5টা মেমোরি ফরম্যাট রয়েছে এখানে, 5টা মেমোরি কাস্টমাইজ করতে পারবেন আপনারা। সো দিস ইজ এ রিয়েলি গ্রেট ফিচার ফর মি, আমি বলবো এটি জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এরপরে এটা যে RGBটা রয়েছে এটা হচ্ছে আপনারা কমায় পাইতে পারবেন, এটা হচ্ছে 4 স্টেপস আপনারা লো করতে পারবেন এবং 4 স্টেপস আপনারা আপ করতে পারবেন। সো এটা ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবেন এবং এটা বিভিন্ন RGB ফরম্যাট রয়েছে, যে RGB ফরম্যাটগুলোর স্পিড আপনারা কন্ট্রোল করতে পারবেন। সো সিঙ্কটা স্লোলি হবে নাকি ফাস্ট হবে সেটাও কন্ট্রোল করতে পারবেন। এবং এটার প্রত্যেকটা সিস্টেমের কালার চেঞ্জ করতে পারবেন, লাইক আপনারা ওয়েভে হচ্ছে অল কালারও সিলেক্ট করতে পারবেন অথবা স্পেসিফিক একটা কালারও সিলেক্ট করতে পারবেন, কালার সিঙ্ক অথবা ক্লকওয়াইজ মিস্টিক লাইটে হচ্ছে আপনারা সব বিভিন্ন ধরনের কালার সিলেক্ট করতে পারবেন অথবা অল RGB করতে পারবেন। সো বাট এটার জন্য এক্সট্রা কোনো সফটওয়্যার দেয় নাই। সো অ্যাজ এ রেজাল্ট এই জিনিসটা আমার কাছে হচ্ছে একটা মাইনাস পয়েন্ট মনে হয়েছে, কারণ এরকম একটা মেকানিক্যাল কিবোর্ডে এতগুলো ইন কিবোর্ড ফাংশন থাকা সত্ত্বেও যদি একটা পিসি সফটওয়্যার থাকতো তাহলে ফাংশনগুলোকে ইউটিলাইজ করা অনেক ইজি হতো। যেহেতু এটা কোনো পিসি সফটওয়্যার নেই, সো অ্যাজ এ রেজাল্ট আপনাকে একটু স্ট্রাগল করতে হবে প্রথমে কি বাইন্ডিংসগুলোকে একটু আয়ত্ত করতে, বাট আফটার আ মান্থ অর আফটার ইউজিং দিস প্রোডাক্ট ইউল গেট ইউজ টু ইট। ডাইমেনশনটা যদি আমি কথা বলি তাহলে এটা হচ্ছে অনলি 37 মিলিমিটার থিক একটা কিবোর্ড এবং এটা 446 মিলিমিটার ইন লেন্থ এবং 227 মিলিমিটার ইন উইথ। সো বুঝতে পারছেন অ্যাজ এ ফুল ফর্ম ফ্যাক্টর কিবোর্ডের ক্ষেত্রে কিন্তু আমি বলবো কি যে এটা বেশ কম্প্যাক্ট রয়েছে এবং এটা খুব একটা বেশি জায়গা আপনার ডেস্কে দখল করে না। আর উপরে যে গান মেটাল ফিনিশটা রয়েছে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কমপ্লিটলি অ্যালুমিনিয়াম ফিনিশ, অ্যাজ এ রেজাল্ট ইট ফিলস কোল্ড টু দ্য টাচ। সো আপনারা যখনই হচ্ছে এই জিনিসটাকে টাচ করবেন একদম কোল্ড একটা ফিল পাবে। তো দিস ইজ রিয়েলি গ্রেট অ্যান্ড রিয়েলি প্রিমিয়াম লুকিং থিং। আর তারপরে এটাতে আরেকটা যে ফিচারটা রয়েছে ম্যাক্সিমাম গেমিং কিবোর্ডে যত কম দামি হোক বা বেশি দামি হোক অনেক সময় এই ফিচারটা থাকে না, বাট এটাতে যে ফিচারটা রয়েছে সেটা হচ্ছে উইন্ডোজ বাটনটা এটাতে লক করা যায়। সো অ্যাজ এ রেজাল্ট আপনারা যখন গেম খেলতেছেন অথবা কাজ করতেছেন তখন ভুল করে যদি উইন্ডোজ বাটনে চাপও পড়ে যায় তখন এই উইন্ডোজ বাটনটা আর অন হবে না, উইন্ডোজ বাটনটা ট্রিগার হবে না এবং স্টার্ট কোনো ট্যাব ওপেন হবে না। সো দিস ইজ আ রিয়েলি গ্রেট ফিচার। এবং টকিং অ্যাবাউট দ্য টাইপিং এক্সপিরিয়েন্স, আমি এটা আউটডোর ইনডোর বোথ সব জায়গায় আমি এটা কিবোর্ডটা ইউজ করি এবং কিবোর্ডটা ইউজ করে আমি বেশ এনজয় করি, কাজ এটার যে সাউন্ড এবং যে কোয়ালিটি এবং যে টাইপিং ডিস্টেন্স এগুলো সব কিছু আমাকে খুবই লাইক সারপ্রাইজ করেছে। কিক্যাপসগুলোর দূরত্ব বেশি দূরে না একটা থেকে এবং অ্যাজ এ রেজাল্ট ট্রাভেলিং স্পিডও কম এবং ফর্ম ফ্যাক্টরগুলো প্রত্যেকটা কিও সেম স্পটেই ছিল। সো আমার কোনো ট্রাভেলিংয়ে কোনো ধরনের প্রবলেম হচ্ছিল না। সো দিস ইজ আ রিয়েলি গ্রেট অপশন। ইফ ইউ হ্যাভ অনলি 3000 টাকা ইউ ক্যান গো ফর দিস কিবোর্ড। অনেকে কোশ্চেন করেছে আমাকে যে ভাইয়া কিক্যাপসগুলো কি চেঞ্জ করা যায় কিনা। সো বেসিক্যালি দ্য কিক্যাপস ক্যান বি চেঞ্জ অ্যান্ড সুইচড অ্যাজ দিস ইজ দ্য স্কোয়ার শেপ কিক্যাপস। সো আপনারা বেসিক্যালি যখন কিক্যাপস উঠাবেন তখন নিচে হচ্ছে স্কোয়ার শেপ পাবেন এবং স্কোয়ার শেপ বাজারে অনেক ধরনের কিক্যাপস রয়েছে। সো ইউ ক্যান ইউজ দ্য কাস্টম কিক্যাপস টু কাস্টমাইজ ইউর কিবোর্ড এবং জিনিসটা কিন্তু কাস্টমাইজ করার পর অনেক জোস লাগে। সো গাইস দ্যাট ওয়াজ প্রিটি মাচ এভরিথিং অ্যাবাউট টুডেজ ভিডিও। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ মেক শিওর টু হিট দ্য সাবস্ক্রাইব বাটন অ্যান্ড লাইক, শেয়ার, ফলো অ্যান্ড মেক শিওর টু কমেন্ট অ্যান্ড আমাকে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ হিট দ্য লাইক বাটন। আর যদি কোনো ধরনের অপিনিয়ন থাকে আপনাদের তাহলে please feel free to let us know. I'm Mitul Jodhar from Bhavan Tech. I hope you see in the next video. Till then, stay sharp and stay funky.